আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইউটিউব পাখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম অনেকদিন পর মিরপুর এক পাখি এবং কবুতর হাটে। আপনারা সকলে জানেন প্রতি শুক্রবার মানে ছুটির দিনে মিরপুর একটি পাখি এবং কবুতর হাট বসে। তো আজকেও সকাল থেকে হাটটা জমজমাট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে ভিডিও দেখলে। তো আজকে হাটে কী কী ধরনের পশু পাখি রয়েছে বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে। পাখির দাম, পাখির বয়স সম্পর্কে, কীভাবে পাখি ডেলিভারি নেবেন বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। পাখি ক্রয় বিক্রির জন্য সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, পাখি ক্রয় বিক্রি করা হয়। আজকে আমরা চলে আসলাম রতন ভাইয়ের পাখির ছাড়াবে। এখানে চমৎকার কালারে দেখতে পাচ্ছেন পকাটাল বেবি রয়েছে, অসাধারণ কালেকশন। তো রতন ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে যে লুটিনও রয়েছে, লুটিনও পাল নাকি এটা? এই ছোটটা হালকা পাল, হালকা পাল, হালকা পাল। আচ্ছা, রেড আই? হ্যাঁ রেড আই। এগুলো বয়স কেমন? এগুলো এটা বয়স আমার হাতেরটা বয়স হলো 24 দিন, 23-24 দিন। 24 দিন। হ্যাঁ, দাম কি বলবেন? হ্যাঁ দাম বলা যাবে 2000 টাকা পিস পার পিস একদম। হ্যাঁ 2000 টাকা পার পিস। যে আরো ছোট আছে এটাও সেম প্রাইস 2000 এটা টাকা। রেড আই? হ্যাঁ রেড আই। আর গ্রে কালার যেটা আছে এটা আপনার দাম পড়বে 1500 টাকা করে। 1500 টাকা। বয়স কেমন? একই? এগুলি 25 দিনের মধ্যে বয়স। হ্যান্ড ফিটিং করে দেবো বেলা? হ্যান্ড ফিটিং। এটা আবার হোয়াইট ফেস, ফোটা হোয়াইট ফেস। হ্যাঁ হোয়াইট চোখের নিচে কোনো ফোটা নেই, হোয়াইট ফেস। এটা 1500 টাকা। 1500 টাকা। এটা তো হোয়াইট ফেস। আরেকটা? হ্যাঁ এটাও হোয়াইট ফেস, গ্রে একটা জোড়া আছে গ্রে, এইটাও হোয়াইট ফেস। এগুলো 1500 করে। আর অ্যালবিনো আছে, যেমন অ্যালবিনো এক পিস আছে? না অ্যালবিনো আছে 3 পিস, আর নিচে একটা জোড়া আছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব চমৎকার পাখির কালেকশন। কিছু ওই যে একটু বড় ককটেলও আছে। এগুলো 30 দিন প্লাস? হ্যাঁ এগুলো 30 দিন হয় না, 28 দিন। 28 দিন। এইগুলা 2000 টাকা পিস। 2000 টাকা পিস। আর অ্যালবিনো আছে খুব সুন্দর, সুস্থ সবল। বয়স কেমন? এইগুলা বয়স 1 মাসই ধরেন, 1 মাস বলা যায়। হ্যাঁ কত যাচ্ছেন? এগুলা 3200 টাকা করে পার পিস। 3200 টাকা। ফিক্স 3000 করে রাখতে পারবো। ফিক্স 3000 টাকা। এই যে খাঁচায় রাখি, খোলা জায়গা তো হালকা উড়াল দেয়। হ্যাঁ হালকা উড়াল। আর সান কোনো তেল নিজে নিজে খাওয়া শিখছে, ফুল টেম, কোনো কামড় দেয় না, খুব সুন্দর। এটা 14000 টাকা পড়বে। 14000 টাকা। নিজে নিজে সূর্য বিচি নিজে খেতে পারবো। বয়স 2 মাস। 2 মাস। হ্যান্ড ফিটিং করান? হ্যান্ড ফিটিং আমি টিমের জন্য হ্যান্ড ফিটিং করাই। আচ্ছা। আর আরেক পিস পাইট? আরেকটি পাইট আছে, ভি পাইটের করে একটু হেভি পাইট বের হয়েছে। এর পায়ে হার্নেস লাগানো, তো নিজে নিজে খাওয়া শিখছে, তারপর আমি হ্যান্ড ফিট দিই। খুব সুন্দর পাখি। কেমন যাচ্ছে? পুরো 2500 টাকা ফিক্স। বয়স কেমন? এটা বয়স 2 মাস প্লাস। 2 মাস প্লাস। খুব সুন্দর। এমনি খাঁচার ভিতরে ভিডিওটা দেন তাহলে বোঝা যায় আর কি সুন্দর। মাশাআল্লাহ। লুটেনোগুলো 2000, আর আপনার ওই অ্যালবিনোটা 3000 টাকা ফিক্স। আর এখানে পাইটটা যেটা এই পাইটের গোড়াতে ওটা 500 টাকা। আর এদিকে দেখতেছি লাভবার রয়েছে, জাবার রয়েছে, কোনর রয়েছে, পকাটার রয়েছে। হ্যাঁ এইখানে ব্লু কোনর আছে, মাস্টার ব্রিডিং প্যার, ডিম বাচ্চা করা রানিং জোড়া। এটা 20000 টাকা জোড়া। 20000 টাকা। আর এখানে গ্রিন চিক কোনর আছে। আর নিচে দেখেন গ্রিন চিক কোনর আছে, সেমি অ্যাডাল্ট এবং রেড ফ্যাক্টর। এখানে বুকটা সম্পূর্ণ লাল। এগুলো 8000 টাকা করে জোড়া, সেমি অ্যাডাল্ট। হ্যাঁ এইখানে আছে, এইটাও সেমি অ্যাডাল্ট। 3টা পেয়ার আছে সেমি অ্যাডাল্ট, 8000 করে একই প্রাইস। হ্যাঁ। আর ককটেল আছে 2টাই টেম। এই জোড়াটা ফুল টেম, গ্রে এবং ফন, 2টাই টেম। নিজে নিজে খেতে পারে। বয়স 6 মাস। 6 মাস। এটা জোড়াটা 4500 টাকা। 4500 টাকা। আর জামাগুলো কেমন যাচ্ছে? সিলভার জামা পড়বে 2000 টাকা জোড়া, আর সাদাগুলো 1800। পকাটালের বাচ্চাগুলো কত করে? গ্রে কালার যেটা ওটা 1500 টাকা করে দেবে। পকাটালে 2000। আর লাভবার জোড়া দিচ্ছে নাকি? এখানে 5500 টাকা জোড়া। গ্রিন অফলাইন আর লুটিনো রেড অফলাইন 5500, 6000 টাকা জোড়া। আর নিচেরটা আছে 5000 টাকা জোড়া গ্রিন ফিশার, এটা ডিম বাচ্চা করা। আর এখানে নিউ অ্যাডাল আছে একটা জোড়া গ্রিন ফিশ, এটা পড়বে 4000 টাকা জোড়া। 4000 টাকা। আর একটা অফলাইন আছে দেন, যে ভায়োলেট পাইড অফলাইন, এটা কেমন যাচ্ছে? ওটা এক পিস পড়বে 5000 টাকা। এটা মেল না ফিমেল? ফিমেল। ফিমেল। আর এখানে নাই? হ্যাঁ এসে আছে বাকি কালেকশন। হ্যাঁ তো আপনার পাখিগুলো দেখলাম, চমৎকার, ভালো লাগলো।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশনটা বলে দেন। আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দার, কন্ট্যাক্ট নাম্বার 0183 0183 9790 9790 161 161। আর আমার এখানে পেজ আছে প্যারট বার্ড এভিয়ারিয়া। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা এই মধ্যে চলে আসলাম মুন্না ভাইয়ের পাখির সেটআপে। মুন্না ভাইয়ের একটি ট্যাগ পয়েন্ট বার্ড হাউস আছে, দেখতে পাচ্ছেন মিরপুর 1-এ। এখানে পাখি রয়েছে, আমরা আজকে বিস্তারিত জানবো ইনশাল্লাহ কী কী ধরনের পাখি রয়েছে, পাখির দাম সম্পর্কে, পাখির মিউটেশন সম্পর্কে। তো আজকে এখানে আগে আপনার পরিচয় নিয়ে আলোই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছি চিনামন রয়েছে এক জোড়া। বয়স কেমন? 1 বছর 1 মাস বয়স, 13 মাস। 13 মাস। ডিম বাচ্চা কি করেছেন আর আগে না প্রথম? প্রথম। ছেলেমেয়ে ঠিক আছে 100%? কেমন যাচ্ছেন জোড়াটা? অনলি 5,500 টাকা। মাশাআল্লাহ, খুব চমৎকার। এখানে পাইট এবং লুটিনো দেখতে পাচ্ছি। লুটিনো পাইট এবং লুটিনো। বয়স কেমন? বয়স হচ্ছে 10 মাস। কেমন চাচ্ছেন জোড়াটা? 5,500 টাকা। 5,500 টাকা। মাশাআল্লাহ, খুব চমৎকার। দাম যাচ্ছে 5,500 টাকা। লুটিনো পাইট মেল আর ফিমেল হচ্ছে লুটিনো। আর এখানে রয়েছে পাল এবং লুটিনো। কোনটা ছেলে কোনটা মেয়ে? ডিম বাচ্চা করা হয়। ডিম বাচ্চা করা? কোনটা ছেলে কোনটা মেয়ে? ভাই এটা হলো নতুন পালটা হচ্ছে ছেলে। ছেলে মেল আর লুটিনোটা ফিমেল। কেমন চাচ্ছেন? 6,500 টাকা। আর এখানে দেখতেছি গ্রে এবং লুটিনো। ভাই এটা বিট করছে, বিটের হিস্ট্রি আছে এটার, ঠিক আছে। আচ্ছা, কেমন চাচ্ছেন? এটা ভাই 6,000 টাকা বলবো। 6,000 টাকা। আর এখানে এটা হলো গ্রে আছে, এটা হচ্ছে আপনার 5,000 টাকা বলবো। বয়স কেমন? ভাই রানিং পেয়ার এটা। রানিং পেয়ার। নিচে বাড়ি থেকে দেখতে পাচ্ছি। এই পেয়ারটা কেমন চাচ্ছেন? রানিং পেয়ার এটা পড়বে 800 টাকা ভাই। 800 টাকা। আর এই পেয়ারটা? এটা 800 টাকা বলবো। আর এখানে রয়েছে জাবা, রয়েছে একজন জাবা দেখছি হোয়াইট কালার। এটা কেমন চাচ্ছেন? ভাই এটা 2,000 টাকা ভাই। রানিং পেয়ার। রানিং পেয়ার। আর এখানে জাপানি দেখতে পাচ্ছি এক পিস নাকি আরো আছে? ভাই এখানে এক পিস আছে, সিঙ্গেল মেল। সিঙ্গেল মেল। কেমন যাচ্ছেন? ভাই এটা যাচ্ছে 1500 টাকা। 1500 টাকা। এখানে বেবি শো রয়েছে দেখছি। কয় পিস বেবি? 4টা বেবি ভাই। 4টে বেবি, বাবা মা মিলে 6 পিস। কত যাচ্ছেন? ভাই মাত্র এটা 1400 টাকা বলবো। 1400 টাকা। আর ব্ল্যাক জামাগুলো কেমন যাচ্ছেন? ভাই এটা 1600 টাকা জোড়া বলবো। 1600। আর সিঙ্গেল এক পিস হোয়াইট? সিঙ্গেল একটা শর্ট 1000 টাকা বলবো। 1000 টাকা। আর গ্রে এখানে ফ্রন্ট রয়েছে, পাইট রয়েছে, কোনটা কেমন চাচ্ছেন? ভাই এটা ফুল টাইম করা। এটা ফুল টাইম? কেমন চাচ্ছেন? এটা একদম 2500 টাকা বলবো ভাই। 2500। হ্যান্ড বিডিং করাতে হয়? না ভাই এখন হ্যান্ড ফিনিশ করা। আর গ্রে গুলো কেমন চাচ্ছেন? ভাই গ্রেগুলো বলবো 2000 টাকা পিস। আর হোয়াইট পেস? হোয়াইট পেসটা 2500 টাকা ফুল টাইম। ফুল টাইম। আর এইটা পাইটটা? ভাই এটা বলবো 2500 টাকা। 2500 টাকা। আর এখানে রয়েছে বেশ কিছু বার্জিকার, এগুলো কেমন যাচ্ছেন? ভাই বাজিকারগুলো রানিং পেয়ার 800 টাকা জোড়া ভাই। 800 টাকা জোড়া। আর নিচে লাভবার রয়েছে এক পিস। ভাই ওইটা বলবো 2000 টাকা এক পিস? এক পিস 2000 টাকা মোর এটা। 2000 টাকা। আর কি আছে এগুলো? আপনারই নাম্বার আছে অনেক সুন্দর সুন্দর। অরেঞ্জ অফলাইন ভাই কেমন যাচ্ছেন? ভাই এটা একদম 6000 টাকা বলবো। একদম 6000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আর এখানে দেখেছি পিস পেস আর অফলাইন। হ্যাঁ এটা বলবো 6500 টাকা। 6500 টাকা। ডিম বাচ্চা করাইছেন? এখানে রয়েছে দুইটাই অফলাইন, কিন্তু এক পিস অরেঞ্জ, এক পিস রেড অফলাইন। এটা কি জোড়া? 6500 টাকা বলবো জোড়া ভাই এটা। 6500 টাকা। আর এখানে রয়েছে এক জোড়া বার্জিকার জাপানি। জাপানিজটা ভাই দুইটা হলো নর ভাই 1500 টাকা পিস পড়বো ভাই। 1500 টাকা পিস। দুইটাই নর। আর জাবা কি রানিং? এটা আবার রানিং পেয়ার এটা 2000 টাকা পড়বো। 2000 টাকা। এটা কি লাভবার এক পিস? জোড়া আছে? হ্যাঁ? কেমন যাচ্ছেন? এটা 4500 পড়বো। 4500 টাকা। ভাইয়ের দোকান এটা? হ্যাঁ? জি ভাই আমার দোকান এটা। আচ্ছা, ভাই দেখছেন ট্যাগ পয়েন্ট বার্ড হাউস মুন্না ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন। 01970 01970 3474 3474 17। 17। এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? হোয়াটসঅ্যাপ সব আছে না? দুইটাই আছে। হ্যাঁ? আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ, খুব চমৎকার। এখানে কোনো রয়েছে পাইনাপেল, কোনো গ্রিন চিক, কোনো রয়েছে ডায়মন্ড আপ রয়েছে, লাভবার্ড, ব্যাং, গোল্ডেন ফিন্স রয়েছে, এখানে পকেটে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি একদম গ্রিন চিক। এটা বয়স কেমন? কেমন চাচ্ছেন? 7500 টাকা। আর পাইনাপেলটার বয়স কেমন? কেউ তো কত যাচ্ছেন দাম? 12000 টাকা। ডায়মন্ডগুলো কেমন যাচ্ছেন? হোয়াইট কালার ডায়মন্ড? রানিং পেয়ার 1500 টাকা।
দর্শক অনেকে এই কালার ডায়মন্ডটা খুঁজে পাচ্ছে না, যারা নিতে চান আজকের ভিডিওতে সর্বপ্রথম যারা ফোন দেবেন তারাই পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দেবো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আর এখানে কোনোটা কেমন যাচ্ছেন? আর গোল্ডেন ফিসগুলো জোড়া আছে কেমন যাচ্ছেন? 3000 টাকা জোড়া। আর লাভবারের পাইটা কেমন যাচ্ছেন? 3000। ছেলে মেয়ে ঠিক আছে? এগুলো কি আপনার? কেমন যাচ্ছেন জোড়া? 7000। আর করল কি আপনার? বয়স কেমন? ছেলে মেয়ে কি কনফার্ম হয়েছে? কত করে যাচ্ছেন? 5000 টাকা। মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি 100% দেখতে পাচ্ছেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ। তো এই ছিল পাখির কালেকশন। ফোন নাম্বার বলবেন? বলেন। 01819 88 3108। লোকেশন কোথায়? কাপ্তান বাজার। আপনি শুধু মিরপুর হাট করেন, অন্য কোনো হাট করেন? মিরপুর আর কাপ্তান বাজার। কাপ্তান বাজার কবুতর হাট বসে, দোকান আছে। তোমার নাম কি? কার্ড আছে দোকানের? আচ্ছা, মাশাআল্লাহ, খুব চমৎকার। কি পার্সিয়ান বিড়াল? এটা মেল না ফিমেল? হাতে লন্ত ছেলে, পুরুষ, মেয়ে, ফিমেল, মহিলা। এটা বয়স কেমন? এটা বয়স কেমন? হ্যাঁ, 1 বছর। এটা কি বাচ্চা করাইছেন? বাচ্চা করাইছেন না এই প্রথম? আরেকদিন লইছেন, বিক্রি করে দিবেন? কেমন যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? 15000 টাকা। এটা কি একদম না কিছু কম হবে? কিছু কম হবে। আচ্ছা, মোবাইল নাম্বার দিবেন যারা কন্ট্যাক্ট করে নিতে পারবো? মোবাইল নাম্বারটা বলেন। 01 621 ভাই, লোকেশন কোথায়? আপনি বাসা কোথায়? বাসা 10 নম্বর। কে যদি ফোন দিয়ে নিতে চায় দিতে পারবেন? যদি বলে আমরা বিড়ালটা দেখান, ইউটিউবে দেখছিলাম, দেখে আপনার ফোন দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে? ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার? আপনি যে নাম্বার দিয়েছেন ইমো হোয়াটসঅ্যাপ আছে? তাহলে দেখাবেন কেমনে? দেখান যাবো। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক যারা নিতে চান ওই নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন বিড়ালটা। মাশাআল্লাহ, খুব চমৎকার পাখির কালেকশন রয়েছে আজকে। তো সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। যারা পাখি ক্রয় করবেন অবশ্যই ভিডিও দেখতে হবে, পাখির দাম দর জানতে হবে। তো এখানে রয়েছে একজোড়া বারবিকের পাখি দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার ডিম সহ। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কেমন করছে। এই পেয়ারটার দাম যাচ্ছি অনলি 1000 টাকা ডিম সহকারে। থেকে 2টি ডিম রয়েছে হাড়িতে দেখতে পাচ্ছেন। 2টি ডিম সহকারে দাম যাচ্ছি অনলি 1000 টাকা। আবার ব্রিডিং করতে সেটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব চমৎকার। গতকালকে একটি ডিম দিয়েছে, আজকে আরেকটি ডিম দিয়েছে। দাম চাচ্ছি 1000 টাকা। আর এখানে রয়েছে আরেকজোড়া অ্যাডাল্ট পাখি দেখতে পাচ্ছেন। এই প্লেটের দাম চাচ্ছি অনলি 800 টাকা। অনলি 800 টাকা। এ পাশে রয়েছে আরেকজোড়া রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বার্জিকের পাখি দেখতে পাচ্ছেন। এই প্লেটের দাম চাচ্ছি 1000 টাকা। এই প্লেটের দাম চাচ্ছি 1000 টাকা। এখানে রয়েছে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, অফার লাইন, এটা অফার লাইন রানিং ফেয়ার। দাম চাচ্ছি 7000 টাকা। দাম চাচ্ছি 7000 টাকা। এবারে রয়েছে একজোড়া রানিং লাভবার্ড পাখি পিস লুটিনে পিস। দাম চাচ্ছি 5000 টাকা, একদম 5000 টাকা। এর পাশে রয়েছে আরেকজোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, এটা পিস, এটাও রানিং ফেয়ার। দাম চাচ্ছি 5000 টাকা। পাখির কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর। এর পাশে রয়েছে আরেকজোড়া অফলাইন দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা অ্যাডাল্ট। দাম চাচ্ছি 6000 টাকা। দাম চাচ্ছি 6000 টাকা। এখানে রয়েছে কথা বলে এক পিস ময়না পাখি, অসাধারণ কথা বলে, 8 থেকে 10টি কথা বলে। ময়না, মিঠু, কাকা, হাসি দিতে পারে, কাশতে পারে, কলিং বিল দেয়, বাবি গো, তৈ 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 তৈ, আর অনেক ধরনের কথা শিখবে। দাম চাচ্ছি 20000 টাকা। দাম চাচ্ছি 20000 টাকা। আপনারা কথা বলা দেখে নেবেন, কোনো প্রকার সমস্যা নেই। এটা হচ্ছে খুব চমৎকার। ও বাবি গো, ময়না। এপাশে রয়েছে আরেকজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার। দাম চাচ্ছি 5000 টাকা, একদম 5000 টাকা। এপাশে রয়েছে একটি
টিয়া পাখি কথা বলা এবং ট্যাম করা ফুল ট্যাম, মিঠু মেও শীষ দিতে পারে, মেও মেও বলে সারাক্ষণ। দাম চাচ্ছি 15,000 টাকা ফুল ট্যাম। এখানে রয়েছে আরো দুটা বার্জিকের পাখি দেখতে পাচ্ছেন, রানী পেয়ার। এই পেটির দাম চাচ্ছি 800 টাকা। এখানে 4 পিস ফিমেল রয়েছে, যারা নিতে চান পার পিস 500 টাকা দিতে পারবেন। নিচে রয়েছে এক দুটা মাস্টার ফেয়ার ককাটাল পাখি, বর্তমানে বিডিং মোডে রয়েছে, রুটিনের রেড আই। দাম চাচ্ছি 8,000 টাকা। দাম চাচ্ছি 8,000 টাকা। ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর এখানে রয়েছে আরো দুটো ককাটাল দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। এটাও রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে নিতে পারবেন 6,000 টাকা। এপাশে রয়েছে আরো দুটা বার্জিকের পাখি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার বার্জিকের পাখি। এই পেয়ারটাও রানিং পেয়ার, ডিম দিবে, ফিমেলটা বসে আছে হাড়িতে। দাম চাচ্ছি 1,000 টাকা একদম, ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে। এখানে রয়েছে হলুদ কালার, দুইটা হলুদ কালার, চোখ লাল, মানে লুটিনো রেড যাকে বলে, ডিমে তা দিচ্ছে ফিমেলটা। এই পেয়ারটাকে নিতে চান সেক্ষেত্রে দাম চাচ্ছি 2,000 টাকা। এপাশে রয়েছে আরো দুটা পাখি দেখতেই পাচ্ছেন, হলুদ কালার এবং লেসিং কালার। লেসিং কালার রেড আই, দাম চাচ্ছি 1500 টাকা ডিম সহকারে। 7 নম্বর কাছে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আরো দুটা পাখি। এটা মেল পাখি, এটা হচ্ছে ফিমেল পাখি, ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে নিতে পারবেন 1,000 টাকার ভিতরে। এপাশে রয়েছে 1 পিস বেবি সহকারে, আবার ডিম দিয়ে দিবে। 5 পিস বেবি হয়েছিল, তো 4 পিস অলরেডি মারা গেছে, আমি ছিলাম না সেই কারণে, বাসায় ছিলাম না, তত নিতে পারি নাই। এই পেয়ারটাকে নিতে চান সেক্ষেত্রে দাম যাচ্ছে 3,000 টাকা, আবার ডিম দিয়ে দেবে। আর এ পাশে রয়েছে আর দুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটির দাম যাচ্ছি 1,000 টাকা। এছাড়া আমাদের কাছে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয়ের জন্য সরাসরি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে পাখি ডেলিভারিতে হয়। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে, হাতে পাখি পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, ডেলিভারি চার্জ এবং বাকি টাকা সম্পূর্ণ পেমেন্ট করতে হবে বিকাশ নগদ মাধ্যমে। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ এবং নগদ পার্সোনাল। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারিতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি।